হ্যালো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব তা হলো টর্ডেক্স সিরাপ নিয়ে। এই টর্ডেক্স সিরাপটি টর্ডকুইজ কোম্পানির তৈরি একটি ওষুধ। এই টর্ডেক্স সিরাপটির বর্তমান দাম হলো 105 টাকা 100 ml ওষুধের দাম। এই টর্ডেক্স সিরাপটি 3টি কম্পোজিশন নিয়ে তৈরি। 1 নম্বর ডেক্সামেথাসোন 10 mg, 2 নম্বর ফাইনানিল 5 mg, 2 নম্বর ক্লোরোফিনিকাল ম্যালাইসেট 2 mg। এই টর্ডেক্স সিরাপটি একটি কাশির সিরাপ। যেসব রুগী ঠান্ডার জন্য কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে, কাশির জন্য বুকে ব্যথা করে, সেই সব রুগী এই টর্ডেক্স সিরাপটি খেলে নিশ্চিন্তে ভালো হয়ে যায়। আরও বলা যায় যে এই টর্ডেক্স সিরাপটি একটি শুকনো কাশির অসাধারণ সিরাপ। অতিরিক্ত কাশি ভালো করতে এই সাহায্য করে। কাশি, হুপিং কাশি বা অতিরিক্ত কাশির জন্য এই টর্ডেক্স সিরাপটি খেলে ভালো হয়ে যায়। এই টর্ডেক্স সিরাপটি খাওয়ার নিয়ম বা ডোজ হলো 2 টিপি বা 10 ml করে ওষুধ খাওয়ার পর দিনে 3 বার খেতে হয়। সকালে, দুপুরে, রাত্রে। খাওয়ার পরে 1 ঘন্টা জল খাওয়া চলবে না। এই টর্ডেক্স সিরাপটি খাওয়ার আগে এক্সপায়ার ডেট দেখে খাবেন। এই টর্ডেক্স সিরাপটি সাইড ইফেক্ট হলো গর্ভবতী বা প্রেগনেন্সি মহিলার সিরাপটি খাওয়া চলবে না। তাই এই টর্ডেক্স সিরাপটি খাওয়ার আগে নিকটবর্তী হসপিটাল বা ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই খাবেন। এই টর্ডেক্স সিরাপটি যে কোনো ফার্মেসি ও যে কোনো ক্লিনিক ও যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। দয়া করে রাকিব হেলথ কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিছু বলার থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।